হ্যালো গাইজ, আমরা এখন আছি ফরিদপুরের লক্ষ্মীপুর টেপাখোলার মধ্যে। এখানে একটা সিঙ্গারা আছে, খুব নামকরা সিঙ্গারা এবং সমোসা, যেটা হলো চিকেন দিয়ে তৈরি। এটা খেলে পরে একবার খাবেন, বারবার চাবেন। কাকা অনেক ফ্রেশ করে জিনিসটা বানায়, আমি আপনাদের দেখাই। ভাইয়ের নাম কি? বকুল ভাই। বকুল ভাই অনেক সুন্দর করে তার বাসা থেকে তরকারিগুলো তৈরি করে নিয়ে আসে। চিকেন সামোসা এবং চিকেন সিঙ্গারা আছে, সবজি সিঙ্গারাও আছে। কত করে দাম? 15 টাকা পিস চিকেন সিঙ্গারা সমোসা 15 টাকা করে পিস। হ্যাঁ, সবজি সিঙ্গারা 10 টাকা। আচ্ছা, আলু টালু দিয়ে বাদাম টাদাম দিয়ে। আচ্ছা, এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা অনেক সুস্বাদু, মাংসগুলো অনেক ফ্রেশ। আমরা অনেক দূর থেকে আসছি শুধুমাত্র এই সিঙ্গারা আর সামোসাটা টেস্ট করার জন্য। এটা অনেক জনপ্রিয়। আসলে এখানে সিরিয়াল না দিলে পাওয়া যায় না, কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্রথমেই আসছি এখানে, এই যে আমি আমার ফ্যামিলি সহ আসছি এখানে। আমাকে অফ বেশি হয়ে গেছে, বুঝছেন? এই দেখেন, দেখছেন? আপনি দিয়ে দেখেন, বুঝে যাবেন। কি গরম তেল হাতে দিলেন আপনি? কিছু হয় না। আমাকে এক উপায় অনেক জায়গায় লাগছে, ছেড়ে নিতে চেলসিতে লাগছে।